হ্যালো এভরিওয়ান, ফিরে এসেছি নতুন একটি ভিডিওতে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর ভেহিকেলস রয়েছে। আর এই ভেহিকেলসগুলো কিন্তু আমরা এখন কালেক্ট করে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব। তো বন্ধুরা, লেটস গো। তো প্রথমে যে ভেহিকেলসটি আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর একটি ভেহিকেলস। ওয়াও, নাইস, কালারফুল, অনেক সুন্দর একটি ডাবল ডেকার বাস। ওহো হো হো হো। তো আমরা এই ডাবল ডেকার বাসটিকে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দরভাবে কালেক্ট করে ফেলেছি। আর এই এই ডাবল ডেকার বাসটিকে আমরা কিন্তু অনেক সুন্দরভাবে এখন রেখে দিব। তো গাইস, আমরা কিন্তু কার্টুনের মধ্যে অনেক সুন্দরভাবে এটাকে রেখে দিয়েছি। দেন আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আরেকটি ভেহিকেলস পড়ে আছে। ওহো হো ফ্রেন্ডস, দেখো, নাইস, কালারফুল, গর্জিয়াস লুক, অনেক সুন্দর। ওয়াও ফ্রেন্ডস, নাইস একটি ড্রাম ট্রাক। ওহো হো হো হো, কত সুন্দর। তো গাইস, এটাকেও কিন্তু আমরা এইখানে কালেক্ট করে নিব। দেন আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং আমরা সামনে আগাতে না আগাতেই দেখতে পাচ্ছি এখানে আরেকটি ভেহিকেলস পড়ে আছে। আর এই ভেহিকেলসটি কিন্তু একটি এয়ারপ্লেন। ওয়াও, নাইস একটি এয়ার জেট। ওহো হো হো হো। তো বন্ধুরা, এটা কিন্তু অনেক সুন্দর একটি পিঙ্ক কালার এবং ব্ল্যাকের মধ্যে কালার কম্বিনেশন করা। তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ একটি ভেহিকেলস। তো গাইস, এটাকেও কিন্তু আমাদের সেই কালেক্টিং বক্সে আমরা কালেক্ট করে নিয়েছি এবং আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এই ভেহিকেলসগুলো কিন্তু আমরা সবগুলাকে একে একে কালেক্ট করে নিব। তো গাইস, এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ভেহিকেলস রয়েছে। আর এই ভেহিকেলসটাকে কিন্তু আমরা এখন কালেক্ট করে নিব। তো দোস্তরা, এটা হচ্ছে একটি পুলিশ কার। তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ ভেহিকেলস, একটি পুলিশ কার আমার হাতে। ওয়াও, কত সুন্দর। তো দোস্তরা, এর সাইলেন্স বাতিটাকে আমরা একটু ঠিক করে দিব। তো দেখতেই পাচ্ছ অসাধারণ এই ভেহিকেলসটির কিন্তু 4টি হুইল রয়েছে এবং এর কালার কম্বিনেশন, এর ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক জোস। সব কিছু মিলে একটি অসাধারণ ভেহিকেলস। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো গাইস, এটাকে আমরা কালেক্ট করে নিয়েছি। দেন আমরা সামনের দিকে আরও এগিয়ে যাব, দেখব আরও কি সুন্দর সুন্দর ভেহিকেলস রয়েছে এখানে। তো বন্ধুরা, তারপরে যে ভেহিকেলসটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ওয়াও, কত সুন্দর একটি মনস্টার কার। আর তোমরা দেখো, অসাধারণ একটি মনস্টার কার কিন্তু এখানে। ওহো হো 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 ফ্রেন্ডস, নাইস, কালারফুল, গর্জিয়াস লুক একটি মনস্টার কার। তো দোস্তরা, এটাকে কিন্তু আমরা এইখানে আবার কালেক্ট করে নিব। তো দোস্তরা, আমরা সামনে এগিয়ে যাব, দেখবো আরও কি সুন্দর সুন্দর ভেহিকেলস রয়েছে। ওয়াও ফ্রেন্ডস, দেখো কত সুন্দর, কত সুন্দর। ওহো হো হো হো। ওয়াও, নাইস, গর্জিয়াস একটি লুক তোমরা দেখতেই পারছো। বন্ধুরা, আমার হাতে কিন্তু অনেক সুন্দর একটি মিনি বাস তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণ একটি ভেহিকেলস। ওয়াও, নাইস নাইস একটি মিনি বাস। তো দোস্তরা, এটাকেও কিন্তু আমরা কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। দেন আমরা সামনে এগিয়ে যাব, দেখব এখানে আরও কি সুন্দর সুন্দর ভেহিকেলস আমরা পাই কি না। তো এখানে আমাদের বাস্কেটটা রেখেছি এবং এই কলা গাছের পাশেই দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ফায়ার রেস্কিউ ট্রাক। গাইজ দেখো, কত সুন্দর একটি ফায়ার রেস্কিউ ট্রাক কিন্তু আমরা পেয়ে গেছি। ওহো হো হো হো, নাইস নাইস একটি ফায়ার রেস্কিউ ট্রাক রয়েছে। বন্ধুরা, তোমরা দেখো কত সুন্দর, কত সুন্দর। ওয়াও। তো দোস্তরা, এটাকেও কিন্তু আমরা এইখানে রেখে দিব। দেন এই পাশে দেখতে পাচ্ছি আর একটি মোটর বাইক। ওয়াও, নাইস একটি স্পোর্টস মোটর বাইক। তো দোস্তরা, তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণভাবে কিন্তু আমরা এখানে এটাকে হাতে নিয়ে নিয়েছি। ওয়াও ফ্রেন্ডস, তো এটাকেও কিন্তু আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একে একে কালেক্ট করতে করতে আমাদের বক্স কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে। আর আরও কিছু ভেহিকেলস বাকি আছে, তো এগুলাকে আমরা এখন কালেক্ট করব। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। তো এই পাশে দেখতে পাচ্ছি আর একটি ভেহিকেলস পড়ে আছে, আর এটা কিন্তু একটি বিগ ড্রাম ট্রাক। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর একটি বিগ ড্রাম ট্রাক কিন্তু আমার হাতের মধ্যে রয়েছে। ওহো হো। তো ফ্রেন্ডস, এটাকেও কিন্তু আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। তো বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।